So today, we will start with a very important topic under the normalization. That is basically known as closure of functional dependency. Okay, closure of functional dependency. So we will discuss with regarding this closure of FDs, closure of functional dependencies. স্যার একটু ঝাপসা ঝাপসা আসছে লেখাটা ঝাপসা আসছে Now, is it clear? Little bit. হ্যাঁ ঠিক আছে একটুখানি হয়েছে no maybe network due to the network issue হ্যাঁ ঠিক আছে একটু কালো কালিতে লিখলে ক্লিয়ার হয়ে যায় পুরো আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 সেটা ঠিকই কালো কালিতে অনেক বেশি প্রমিনেন্ট হয় ঠিক আছে আমি কালো কালিতে লিখি সো বেসিক্যালি উই আর ডিসকাসিং অ্যাবাউট দি topic which is actually known as closure of functional dependence. Okay, now what is closure of functional dependence? Closure of functional dependency means the complete set of all possible attributes, the complete set of all possible attributes that can be functionally derived from some given functional dependency using the rules which is known as Armstrong's axioms. So using the Armstrong's axioms, when we try to find out all the complete set of functional dependencies, deriving it from given set of functional dependency, we call it closure. Means will be given some functional dependency regarding a relation. By using the Armstrong rule, from those given functional dependencies, if we can derive some more functional dependencies, or you can say some set of all possible attributes, that means all the attributes that is there, if we can derive those attributes from the given set of functional dependencies, then we can call that is a closure in respect of those given functional dependencies. So obviously, until and unless we will see some example, it will not be very much clear to you. But before that, I must have to say that if suppose f is a set of functional dependency, then closure of functional dependency it will be denoted as like that. This will be denoted as closure of functional dependency. If this is a set of functional dependency f, then from this F, whatever attributes are possible, if we can derive those attributes, then that will become a closure of this set of functional dependencies, and it will be indicated by F plus within bracket. So obviously, there are various steps to calculate the closure of functional dependency. So let us discuss about those steps. First of all, actually, if we see in a brief way, look, there are some algorithms to find out closure of functional dependencies and all that, but you will not directly go to execute those algorithms because that will make the process much more complex. We will see from the application part. Okay, we will try to understand that how we can get a closure of given functional dependency. That will be our target. Okay, so here to find out the closure of functional dependency, we have to follow three steps. Step one,
we have to add the attributes. Remember, we have to add the attributes which are present on the left-hand side in the original functional dependency. Again, I'm saying, we have to add the attributes which are present on the left-hand side in the original functional dependency. So I'm just writing it like that. Add left attributes. Ami choto kore likhchi. Add left attributes. Left attributes. Now, whenever I am saying left attributes, left-hand side attributes, that means, if you remember, in the previous class, I have told you that left-side attributes are known as left side attribute gulo ke functional dependencies amra ki bolechilam determinant. So left side attributes all are determinant. So determinants will be fixed, because left hand side attributes, these are fixed attributes. These attributes will be there. So that's why we are first of all choosing the left side attributes and we are adding it to the set. Okay, so adding the attributes which are present on left hand side in the original functional dependency, that will be our first step to find out the closure. Second step, what is the second step? In the second step, we have to add the attributes present on right hand side of the functional dependency. Now what we will do, we will add right attributes. We'll add right attributes. Kothay add korchi amra? এই সেটটার মধ্যে ওকে দিস ইজ দি সেকেন্ড স্টেপ নাও কামিং টু দা থার্ড স্টেপ এন্ড ফাইনাল স্টেপ ইন দা থার্ড স্টেপ উইথ দি হেল্প অফ অ্যাট্রিবিউটস প্রেজেন্ট অন দি রাইট হ্যান্ড সাইড রিমেম্বার এখানে আই এম রিপিটিং উইথ দি হেল্প অফ অ্যাট্রিবিউটস প্রেজেন্ট অন দি রাইট হ্যান্ড সাইডে যে অ্যাট্রিবিউট গুলো আছে ওকে উই উইল চেক আদার অ্যাট্রিবিউটস দ্যাট ক্যান বি ডিরাইভড ফ্রম আদার গিভেন ফাংশনাল ডিপেন্ডেন্সিস আমরা কি করব রাইট হ্যান্ড সাইডে যে অ্যাট্রিবিউটস গুলো আছে সেই অ্যাট্রিবিউট গুলোকে চেক করব এবং চেক করার পর আমরা চেষ্টা করব আমরা এটা এটা বোঝার চেষ্টা করব যে সেই অ্যাট্রিবিউট গুলোকে কাজে লাগিয়ে এবং তোমার ওই আর্মস্ট্রং অ্যাক্সিওমস গুলোকে কাজে লাগিয়ে ওই ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলোর উপর বিকজ এটা একটা সেট অফ ফাংশনাল ডিপেন্ডেন্সি তাহলে সেই সেট অফ ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলোর রাইট হ্যান্ড সাইডে যে অ্যাট্রিবিউট গুলো আছে সেই অ্যাট্রিবিউট গুলো থেকে আমরা আর্মস্ট্রং অ্যাক্সিওমস কাজে লাগিয়ে মানে সেই ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলোর উপর আমরা আর্মস্ট্রং অ্যাক্সিওমস কাজে লাগিয়ে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করবে আর কোনো নতুন অ্যাট্রিবিউট ওখান থেকে ডিরাইভ করা যায় কি যায় না এবং এই প্রসেসটা ইউ উইল রিপিট দিস প্রসেস আনটিল দি অল পসিবল অ্যাট্রিবিউটস হুইচ ক্যান বি ডিরাইভড আর অ্যাডেড ইন দিস ক্লোজার সো দ্যাট ইজ আওয়ার থার্ড স্টেপ সো ইন দা থার্ড স্টেপ ইউ উইল গো এন্ড ইউ উইল চেক দি রাইট হ্যান্ড সাইড অ্যাট্রিবিউটস ইউ উইল ট্রাই টু ফাইন্ড আউট দ্যাট ওয়েদার any more attributes can be derived from those right hand side attributes by applying the Armstrong axioms and we will repeat this process until we are finding all possible attributes that can be derived so that is basically the three steps that is basically these three steps hold kar ক্লাসের সময় যত ঝামেলা তোদের না হ্যাঁ ঠিক আছে রাখ তো আবার আবার ফোর্থ সেমও তোর একই গল্প হবে আমি জানি না না স্যার আর হবে না স্যার এই লাস্ট ঠিক আছে থ্যাংক ইউ স্যার হুম শোনা Okay, so that is the thing. That is about the closure. Now let us try to find out one closure. Okay, ekta example diye amra bojhar chesta kori. Tale tinte step. Prothom step hoche ami prothom ta bujhte hobe hoche amake kichu given set of functional dependencies dewa thakbe. Eta first of that will be given to you. আমি যখন ক্লোজার বার করব ক্লোজার বার করার উদ্দেশ্য হচ্ছে ওই ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো থেকে সমস্ত অ্যাট্রিবিউট অল পসিবল অ্যাট্রিবিউটস কে খুঁজে পাওয়া অল পসিবল অ্যাট্রিবিউটস কে খুঁজে পাওয়া এটাই ক্লোজারের উদ্দেশ্য ঠিক আছে সমস্ত পসিবল ক্লোজার গুলোকে আমি খুঁজে পেতে হবে এটাই ক্লোজার বার করার উদ্দেশ্য নালে তোমার পরে প্রশ্নে আসতেই পারে যে ক্লোজার বের করে আমি সাধারণত করবোটা কি তো ক্লোজার বের করার মানে হচ্ছে
তোমাকে কিছু ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে, সেই ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো থেকে তোমাকে সমস্ত পসিবল অ্যাট্রিবিউট গুলোকে পেতে হবে, দ্যাট ইজ দ্য গোল। ওকে, সো নাও যখন ক্লোজার আমরা বার করব সেটাকে আমরা ইন্ডিকেট করব, যদি এটা যদি এফ যদি আমার গিভেন সেট অফ ফাংশনাল ডিপেন্ডেন্সি হয় তাহলে এফ প্লাস দিয়ে, অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট। এবার ফার্স্ট স্টেপ কি, ফার্স্ট স্টেপ হচ্ছে আমার যা লেফট হ্যান্ড সাইডের যে অ্যাট্রিবিউট, সমস্ত ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো আমাকে দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডের যে অ্যাট্রিবিউট সেগুলোকে প্রথমে আমি সেটের মধ্যে অ্যাড করে নেব, তারপরে রাইট হ্যান্ড সাইডের যে অ্যাট্রিবিউট সেগুলোকে আমি অ্যাড করব। এবার তারপরে আমি দেখব যে রাইট হ্যান্ড সাইডের যে অ্যাট্রিবিউট গুলো আমাকে দেওয়া আছে সেইগুলোর ওপরে, ওই যে ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো দেওয়া আছে সেগুলোর ওপরে আর্মস্ট্রং অ্যাক্সিওম চালিয়ে আমি কোনো নতুন অ্যাট্রিবিউট খুঁজে পাচ্ছি কি পাচ্ছি না। যদি সমস্ত অ্যাট্রিবিউট আমি পেয়ে যাই, I will assume that my closure is complete. Okay, so that is the thing. So I'm going to example that will be easier for us to understand rather than understand it theoretically. So first of all, suppose we have a given table known as student detail. At the table, I'm going to give it student underscore detail. This table is given to us. In this table, in this relation, the attributes are like this. Roll number, name, marks, location. These are given to us as the attributes, and we have given two functional dependencies. Two functional dependency deva ache. Ft functional dependency, ft1. Ekhane ki deva ache? Ekhane deva ache roll number. Theke tomay bar korte roll number tar upor depend kore ache name ar marks. এটা একটা ফাংশনাল ডিপেন্ডেন্সি, আরেকটা ফাংশনাল ডিপেন্ডেন্সি তোমার কাছে দেওয়া আছে ft2. হিয়ার ইট ইজ গিভেন লাইক নেম, নেমের উপর ডিপেন্ড করে আছে মার্কস আর লোকেশন। সো দিস টু ফাংশনাল ডিপেন্ডেন্সিজ আর গিভেন টু ইউ। নাও উই উইল ক্যালকুলেট দি ক্লোজার অফ all attributes present in this relation using the three steps, just tinte steps ami bolechilam sei tinte steps ke use kore, thik ache? Ei hocche tomar kache input, remember tomake dewa thakbe ei input ta, eram type er input tomake dewa thakbe, thik ache? Maximum time e tomar kache erokom roll number name eram bhabe dewa thakbe na, maximum shomoy tomake a b c d eram dewa thakbe, thik ache? Erokom meaningful attribute onek shomoy nao dewa thakte pare, a b c d dewa thakte pare, that is different issue, that is not any problem. Okay, now step one. What was step one? Step one was add the attributes present on the left hand side of the first functional dependency to the closure. Add the attributes present on the left hand side of the first functional dependency to the closure. Amar closure set ta ki hobe? Amar ekhane closure set ta ke ami kibhabe bolbo? Ami ekhane closure set ta ke likhbo erokom bhabe. Roll number. Okay. Like this. ঠিক আছে? তো ফার্স্টে আমাকে কি বলা হলো? ফার্স্টে আমাকে করতে হবে যে আমার লেফট হ্যান্ড সাইডে ফার্স্ট ফাংশনাল ডিপেন্ডেন্সি লেফট হ্যান্ড সাইডে যে অ্যাট্রিবিউটটা আছে তাকে ক্লোজার সেটে অ্যাড করতে হবে। তাহলে ফার্স্ট ফাংশনাল ডিপেন্ডেন্সি লেফট হ্যান্ড সাইডে আমার কোন অ্যাট্রিবিউট আছে? রোল নাম্বার। তাহলে আমি রোল নাম্বার কে ফার্স্টে অ্যাড করব। ফাইন? নেক্সট we have to add the attributes present on the right hand side of the original functional dependency to the closure. Tale right hand side e ki ki attribute ache amake seta keo add korte hobe, thik ache? We have to add the attributes present on the right hand side, present on the right hand side of the original functional dependency of the closure. To right hand side e amar kache ki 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 attribute ache? Right hand side e amar kache marks ache, ঠিক আছে? রাইট হ্যান্ড সাইডে আমার কাছে মার্কস আছে। কারণ কি? কারণ দেখো এখানে আমার কাছে কি আছে, রোল নাম্বারের পরে নেম
আর কি আছে মার্কস, এখানে কি আছে নেমের পরে মার্কস আর লোকেশন। তাহলে আমি আমার সেকেন্ড স্টেপ হিসেবে যেটা করব যে আই উইল অ্যাড দি অ্যাট্রিবিউটস প্রেজেন্ট অন দি রাইট হ্যান্ড সাইড অফ দি অরিজিনাল ফাংশনাল ডিপেন্ডেন্সি। তাহলে আমি এখানে এরপরে কি করব, আমার নেক্সট স্টেপ, আমি আমার নেক্সট স্টেপ এখানে করব রোল নাম্বার তার সঙ্গে মার্কস। কেন আমি মার্কস করলাম, কেন আমি মার্কস করলাম, কেন আমি নেমটাকে কনসিডার করলাম না, আশা করি সেটার লজিক তুমি বুঝতে পারছো। কেন আমি মার্কসটাকে নিলাম, কেন আমি এখানে নেমটাকে নিলাম না, আপাতত আমি নেব নেমকে কিন্তু আপাতত নিলাম না, তার কারণ নেমের ওপর, নেম নিজে একটা ডিটারমিনেন্ট। আমি শুধু বলেছি যে এখন এই মুহূর্তে রাইট হ্যান্ড সাইডে যারা আছে তাদেরকে কনসিডার করছি, যেহেতু নেমটা পরের ফাংশনাল ডিপেন্ডেন্সিতে লেফট হ্যান্ড সাইডে আছে ওই জন্য নেমকে আপাতত আমি নিলাম। ওকে, সো আই এম অ্যাডিং দি অ্যাট্রিবিউটস প্রেজেন্ট অন দি রাইট হ্যান্ড সাইড অফ দি অরিজিনাল ফাংশনাল ডিপেন্ডেন্সি টু দি ক্লোজার। নাও স্টেপ থ্রি কি করব, অ্যাড দি আদার পসিবল অ্যাট্রিবিউটস হুইচ ক্যান বি ডিরাইভ ইউজিং দি অ্যাট্রিবিউট প্রেজেন্ট অন দি রাইট হ্যান্ড সাইড অফ দি ক্লোজার। সো হিয়ার yes, I'm coming. So here, we can derive using the attributes present on the right-hand side. So roll number attribute. You see the roll number attribute. This roll number attribute cannot functionally determine any attribute except the name attribute. Roll number attribute. ঠিক আছে, roll number attribute. এই যে attribute, it cannot functionally determine any attribute. But name attribute. এই যে name attribute টা, এই যে name attribute টা তুমি দেখো. Name attribute can determine other attributes such as marks and location. এই যে name attribute টা ও কি করতে পারছে, marks এবং locationকে, because name যখনই তোমার এখানে আছে তোমার এই roll number set এর মধ্যে, roll number এর মধ্যে name আছে, এবার name কাকে consider করছে, name consider করছে marks কে, name এর থেকে আমরা পাইতে পারি location। তাহলে rightly so, এবার in my closer set I will add another two attributes. What are those two attributes? Name and location. Because if I have name in my roll number attribute, roll number set, if I have name in my roll number, that is name is dependent on roll number. Now on the name, marks and location is dependent. Okay, so here I can add roll number marks, eta age thekei chilo onke peyechhilam, name ebong location. Name ebong location. So this is for the closer. If we find out closer on roll number, remember, if we find out closer on roll number, then this will be the closer of roll number, remember. Okay, now coming to the second part, that is fd2. Jodi ebar ami name er upor closer bar kori, actually closer bar kora hocche kar upor, কোনো একটা অ্যাট্রিবিউটের উপর, কোনো একটা অ্যাট্রিবিউট থেকে কতগুলো অ্যাট্রিবিউটকে ডিরাইভ করা যাচ্ছে, কোনো একটা অ্যাট্রিবিউট থেকে কতগুলো অ্যাট্রিবিউটকে ডিরাইভ করা যাচ্ছে বেসড অন গিভেন ফাংশনাল ডিপেন্ডেন্সি অ্যান্ড ইউজিং আর্মস্ট্রং অ্যাক্সিওম, সেটাই হচ্ছে ক্লোজার। তাহলে এই যে ক্লোজারটা আমি এখানে তোমার সামনে, তুমি যেটা দেখতে পাচ্ছ, সেই ক্লোজারটা হচ্ছে রোল নাম্বারের ক্লোজার, দিস ইজ নট দি ক্লোজার অফ নেম। আমি নেমের, এই নেমের উপর ক্লোজার বার করিনি, আমি ক্লোজার বার করবো কোনো একটা পার্টিকুলার অ্যাট্রিবিউটের উপর, এখানে ক্লোজার বার করেছি রোল নাম্বারের উপর। রোল নাম্বারের উপর ক্লোজার বার করে আমি কি কি পেলাম, আমি সব, আমি পেলাম যে এই সব কটা অ্যাট্রিবিউট আমি পাচ্ছি, কিভাবে পাচ্ছি আমি যদি আরেকবার ব্যাখ্যা করি, আমি রোল নাম্বারের ক্লোজার বার করা শুরু করেছিলাম। তো রোল নাম্বার নিজে একটা অ্যাট্রিবিউট ওই ক্লোজারে, সবসময় তুমি যে ক্লোজার বার করছো সেই ক্লোজার, সেই অ্যাট্রিবিউটটা সে নিজেই একটা অ্যাট্রিবিউট। তাহলে ফার্স্ট আমি রোল নাম্বার নিলাম, এবার আমি দেখলাম রোল নাম্বার কাদের কাদের, রোল নাম্বারের উপর কারা কারা ডিপেন্ডেন্ট, আমি দেখলাম রোল নাম্বারের উপর নেম ডিপেন্ডেন্ট, মার্কস ডিপেন্ডেন্ট, আপাতত আমি রোল নাম্বারের সঙ্গে মার্কস কে অ্যাড করলাম। নেক্সট আমি দেখলাম রোল নাম্বারের উপর নেম ডিপেন্ডেন্ট, আবার সেই নেমের উপর মার্কস আর লোকেশনও ডিপেন্ডেন্ট, নেমটা যেহেতু রোল নাম্বারের উপর ডিপেন্ডেন্ট, আবার সেই নেমের উপর মার্কস আর লোকেশন ডিপেন্ডেন্ট, তার মানে আমি নেম এবং লোকেশন এদেরকেও পেয়ে গেলাম আমার এই রোল নাম্বার ক্লোজার সেটের উপর। সো ইন দিস ওয়ে আই হ্যাভ গট this roll number closer set. Okay, now it will be more clear to you when I will calculate it on name. Let's now calculate it on name. That means now I'm trying to finding out the closer on name attribute. Name attribute er opore amra closer bar korar chesta kori, thik ache? So let's do that.
So name. So what I will write here? I will write here. Name plus is equals to. At first name jodi hoy, tale name nijei nijer upor dependent. So name will come first. Okay. So we are adding the attributes present on the left hand side of the functional dependency. This functional dependency I'm talking about, okay, to the closure. Now add the attributes present on the right hand side. Right hand side amar ki attribute ache, marks and location, as simple as that. Tale ami second step e ki korbo, name er shonge marks ebong location ke er moddhe niye nebo. Okay, now you see we don't have any functional dependency where marks or location attribute is functionally determining any other attribute. Ei je marks or location era ki kono jayga er left hand side e ache, kono duto functional dependent, ei je duto functional dependency tomake dewa ache, ei duto functional dependency er moddhe marks or location ki kono jaygay left hand side e ache, mane as a determinant ache? Nei. So we cannot add any more attributes to this closure, right? So hence the complete closure on this name will be this, as simple as that. Okay. Sir, ekta question. Ha bolo. Agar apni functional dependency kete jacche jore bol, shunte pacchi na, kache eshe bol. Na khub aste aste aste. Re baba. রোল নাম্বারের উপর ডিপেন্ড করে আছে নেম আর মার্কস, এই তো? আমরা বার করছি রোল নাম্বার যে অ্যাট্রিবিউটটা তার ক্লোজার, তার মানে কি? তার মানে হচ্ছে রোল নাম্বার অ্যাট্রিবিউট থেকে আমি আর কি কি অ্যাট্রিবিউট ডিরাইভ করতে পারি অ্যাকর্ডিং টু দিস গিভেন ফাংশনাল ডিপেন্ডেন্সি এন্ড দিস রিলেশন। এইটা আগে বুঝতে হবে, মোটিভটা আগে বুঝতে হবে, ক্লোজারের মোটিভটা কি? ক্লোজারের মোটিভটা হচ্ছে আমার কাছে একটা রিলেশন দেওয়া আছে, আমার কাছে তার কিছু ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে। এবার আমার মোটিভ হচ্ছে কোনো একটা অ্যাট্রিবিউট থেকে এটা দেখার চেষ্টা করা যে কোনো একটা অ্যাট্রিবিউট থেকে বাকি কতগুলো অ্যাট্রিবিউটকে আমি ডিরাইভ করতে পারছি, এবং সেটা করার জন্য আমার কাছে যে টুল আছে সেই টুলটা হচ্ছে আর্মস্ট্রং অ্যাক্সিয়মস। আর কি আছে? আর আমার কাছে এই গিভেন সেট অফ ফাংশনাল ডিপেন্ডেন্সিজ আছে। এটা হচ্ছে আমার মোটিভ, এটা হচ্ছে আমার ক্লোজার বার করার মোটিভ। নাও আমি যদি রোল নাম্বার এই অ্যাট্রিবিউটটার ক্লোজার বার করতে চাই, ঠিক আছে, তাহলে আমি লিখবো রোল নাম্বার। আমি তোকে বললাম যে ক্লোজার বার করার সাইন হচ্ছে এই, ক্লোজারের সাইন হচ্ছে এইটা এইটা। অ্যাট ফার্স্ট তোকে দেখতে হবে যে রোল নাম্বার অ্যাট্রিবিউটটার উপর কারা কারা ডিপেন্ডেন্ট, এই জায়গাটা একটা অ্যাসাম্পশন যেটা মাথায় রাখতে হবে সবসময়। আমি যে অ্যাট্রিবিউটটার উপর ক্লোজার বার করছি সেই অ্যাট্রিবিউটটা সবসময় ক্লোজার সেটে থাকবে, যে অ্যাট্রিবিউটটার উপর ক্লোজার বার করছি সেই অ্যাট্রিবিউটটা সবসময় ক্লোজার সেটে থাকবে। কেন? তার কারণ আমি রোল নাম্বারের ক্লোজার বার করছি, তাহলে রোল নাম্বার তো রোল নাম্বার সেটে থাকবেই, রোল নাম্বার নিজে তো রোল নাম্বারের উপর ডিপেন্ডেন্ট, তুই নিজে তো তোর উপর ডিপেন্ডেন্ট। সো আমি রোল নাম্বারকে নিলাম ফার্স্টে, হলো তাহলে ফার্স্ট স্টেজে রোল নাম্বার এলো। নেক্সট, এবার অ্যাকর্ডিং টু ওই যে তিনটে স্টেপ বলেছিলাম, এবার আমরা লেফট হ্যান্ড সাইডটা, তাহলে রোল নাম্বার আমি দেখে নিলাম আমি করছি কার উপর, ফাংশনাল ডিপেন্ডেন্সি 1 এর উপর। তাহলে ফার্স্টে আমি রোল নাম্বার লেফট হ্যান্ড সাইড দেখে নিলাম, রোল নাম্বার। নেক্সট আই উইল গো টু দি রাইট হ্যান্ড সাইড,
রাইট হ্যান্ড সাইডে যেতে গিয়ে আমি দেখলাম আমার কাছে দুটো অ্যাট্রিবিউট আছে যারা রোল নাম্বারের উপর ডিপেন্ডেন্ট, সেই দুটো অ্যাট্রিবিউট কারা কারা, একটা নেম একটা মার্কস। কিন্তু কিন্তু আমি আরো দেখলাম যে নেমটা কিন্তু আবার পরের একটা ফাংশনাল ডিপেন্ডেন্সিতে লেফট হ্যান্ড সাইডে আছে, নেমটা পরের একটা ফাংশনাল ডিপেন্ডেন্সিতে লেফট হ্যান্ড সাইডে আছে। তাহলে এটা নেমটা অ্যাকচুয়ালি রাইট হ্যান্ড সাইডের অ্যাট্রিবিউট হলো না, বিকজ নেমটা পরে আবার রাইট হ্যান্ড সাইডে আছে, লেফট হ্যান্ড সাইডে আছে, মানে কোথাও নেমটা ডিটারমিনেন্ট কোথাও নেমটা ডিপেন্ডেন্ট। তো আপাতত তাই আমি নেমকে কনসিডার করলাম না, আমি শুধুমাত্র রাইট হ্যান্ড সাইডে মার্কস কে কনসিডার করলাম। তাহলে আমি রোল নাম্বারের সঙ্গে মার্কস কে নিয়ে নিলাম আপাতত, হলো এই অবধি। এবার এই রোল নাম্বার এবং মার্কস কে কনসিডার করার পর এবার আমায় কি করতে হবে, এবার আমার দেখতে হবে যে রোল নাম্বার তো নেমকেও কনসিডার করছে, নেমও তো রোল নাম্বারের উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ স্যার। তাহলে নেমকে তো আমায় ছেড়ে দিলে হবে না। তাহলে এবার আমি দেখলাম যে নেমটার উপর আবার মার্কস এবং লোকেশন ডিপেন্ডেন্ট। নেম নেমের উপর তাহলে কারা ডিপেন্ডেন্ট, মার্কস এবং লোকেশন। তাহলে আমি আরো রাইট হ্যান্ড সাইড কে এক্সপ্লোর করলাম, আমি আরো রাইট হ্যান্ড সাইড কে এক্সপ্লোর করার পর দেখলাম যে মার্কস এবং লোকেশন যেহেতু নেমের উপর ডিপেন্ডেন্ট, তাহলে আমার ফাইনাল যে ক্লোজার সেটটা এখানে আমি পেলাম সেটা হলো রোল নাম্বার, তার সঙ্গে মার্কস, তার সঙ্গে নেম এবং তার সঙ্গে লোকেশন। এবং এর বাইরে আমার কোনো আর অ্যাট্রিবিউট নেই, এর বাইরে গিভেন রিলেশনে আমার আর কোনো অ্যাট্রিবিউট নেই। সুতরাং এটা হচ্ছে আমার ফাইনাল ক্লোজার সেট অন রোল নাম্বার। স্যার বলছি যদি আমি বুঝলাম না, মানে কি অর্ডার তুমি চেঞ্জ করবে বলো? রোল নাম্বার আছে, মার্কস আছে, ঠিক আছে? হ্যাঁ, রোল নাম্বার আছে, রোল নাম্বার আছে, মার্কস আছে। এবার মার্কসে যদি আমি নেম কমা মার্কস নি যদি না পারবে না, তো তুমি তো নেম কে তুমি বেসিক অ্যাসাম্পশনটাই ভুল হচ্ছে। তুমি তিনটে রুলের কথা ভাবো। ফার্স্টে আমি লেফট হ্যান্ড সাইড কে এক্সপ্লোর করব, তারপরে আমি রাইট হ্যান্ড সাইড গুলোকে এক্সপ্লোর করব। আমি যখন লেফট হ্যান্ড সাইড কে এক্সপ্লোর করলাম আমি প্রথমে পেলাম রোল নাম্বার, এরপরে যখন আমি রাইট হ্যান্ড সাইড কে এক্সপ্লোর করছি তখন আমি পাচ্ছি নেম এবং মার্কস। কিন্তু নেম কে আমি নিতে পারছি না, তার কারণ নেম আবার কোনো একটা ফাংশনাল ডিপেন্ডেন্সিতে লেফট হ্যান্ড সাইডে আছে, সেই কারণে ফর দা টাইম বিং আমি শুধু মার্কস কে নিচ্ছি। দেন আই এম কামিং টু দি অ্যানাদার ফাংশনাল ডিপেন্ডেন্সি দ্যাট ইজ গিভেন টু মি, নেম। সেখান থেকে আমি বুঝতে পারলাম যে নেমের উপর আবার মার্কস এবং লোকেশন ডিপেন্ডেন্ট। তার মানে আমি এটা বলতে পারি যেহেতু নেমের উপর নেম রোল নাম্বারের উপর ডিপেন্ডেন্ট, তাহলে এখন আমি নেম এবং লোকেশন এই দুজনকে নিতে পারি। তো এই অর্ডারটা তুমি চেঞ্জ করলে তুমি তো সেই তুমি প্রথমে লেফট হ্যান্ড সাইডকে এক্সপ্লোর করছো, তারপরে রাইট হ্যান্ড সাইডকে এক্সপ্লোর করছো। তোমার যে জায়গাটায় বেসিক ভুল হচ্ছে সেটা হলো তুমি বলতে চাইছো হয়তো এইটা যে রোল নাম্বারের সঙ্গে আমি কেন নেমকে এখানে নিচ্ছি না। ফার্স্টে আমি রোল নাম্বারের সঙ্গে এখানে নেমকে নিতে পারতাম, আমি নিতে গিয়ে আটকে গেলাম, তার কারণ আমি এখানে এসে দেখলাম যে নেমটা আবার পরের ফাংশনাল ডিপেন্ডেন্সিতে লেফট হ্যান্ড সাইডে আছে, সেই কারণে আপাতত আমি যেহেতু রাইট হ্যান্ড সাইড এক্সপ্লোর করছি তাই জন্য অনলি মার্কস কে নিতে পারছি। নেক্সট ফেজে এসে আমি যখন দেখছি তখন আমি প্রথমে লেফট হ্যান্ড সাইডের নেমকে নিচ্ছি, তারপরে সেই ফাংশনাল ডিপেন্ডেন্সি রাইট হ্যান্ড সাইড লোকেশনকে নিচ্ছি। আমার রুলটা হচ্ছে এরকম, ফার্স্ট লেফট হ্যান্ড সাইড এক্সপ্লোর করো, তারপরে রাইট হ্যান্ড সাইড এক্সপ্লোর করো। আমি নেমের ক্লোজার বার করছি। এবার আমি এতক্ষণ রোল নাম্বারের ক্লোজার বার করছিলাম, এবার আমি নেমের ক্লোজার বার করছি। তো যখন আমি নেমের ক্লোজার বার করছি তো নেমের ক্লোজার যখন বার করছি, ফার্স্ট অফ অল ক্লোজার সেটে নেমের ক্লোজার সেটে আমার কি আসবে, নেম আসবে। এরপর আমি কি দেখব, আমি এই ফাংশনাল ডিপেন্ডেন্সির রাইট হ্যান্ড সাইড গুলোকে দেখব, রাইট হ্যান্ড সাইডে কারা কারা আছে। আমি দেখলাম রাইট হ্যান্ড সাইডে আছে মার্কস আর লোকেশন, তাহলে সিম্পলি আমার লেফট হ্যান্ড সাইড নেম যখন এক্সপ্লোর করা হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইডে মার্কস এবং লোকেশনকে আমি ইনক্লুড করে নেব এই সেটের মধ্যে। এখানেও কিন্তু আমার গল্প শেষ নয়, এবার আমি দেখার চেষ্টা করব যে
এই মার্কস আর লোকেশন কোন জায়গায়, এই মার্কস আর লোকেশন এরা কোন জায়গায় কি লেফট হ্যান্ড সাইডে আছে, মানে মার্কস আর লোকেশন কি কোন জায়গায় ডিটারমিনেন্ট? যদি সেটা হতো তাহলে সেখানে আমি সেই ডিটারমিনেন্ট যে ডিপেন্ডেন্ট সেট হতো তার উপর তার সেগুলোকে আমি ইনক্লুড করতাম, কিন্তু এখানে সেটা নেই। মার্কস আর লোকেশন কোথাওই আমার লেফট হ্যান্ড সাইডে নেই, এই দুটোই রাইট হ্যান্ড সাইডে আছে, তাই জন্য আমার টোটাল ক্লোজার হচ্ছে এইটা, ফাইনাল ক্লোজার অন নেম হচ্ছে এইটা। ঠিক আছে, নেক্সট সাপোজ আমি আরেকটা ক্লোজার বার করার চেষ্টা করি, আমি চারটের উপরই ক্লোজার বার করার চেষ্টা করছি, মানে আমি প্রথমে তোমাকে রোল নাম্বার দেখালাম, নেম দেখালাম, এবার যদি আমি মার্কসের ক্লোজার বার করার চেষ্টা করি, মার্কসের ক্লোজার, ক্লোজার অন মার্কস, আমি কি পাবো? স্যার মার্কস, অনলি মার্কস পাবো, অনলি মার্কস পাবো, আর কিছু পাবো না, উইল গেট অনলি মার্কস। আমি যদি সিমিলারলি লোকেশনের ক্লোজার বার করার চেষ্টা করি, লোকেশনের ক্লোজার বার করার চেষ্টা করি, অনলি লোকেশন পাবো, আই উইল গেট নাথিং এলস, অনলি লোকেশন পাবো। সো দিস ইজ বেসিক্যালি হাউ ইউ হ্যাভ টু ফাইন্ড আউট ক্লোজার অফ আ গিভেন ফাংশনাল ডিপেন্ডেন্সি অ্যান্ড অ্যাট্রিবিউট। দিস ইজ ওয়ান এক্সাম্পল। Okay, let us discuss another example. Okay, if it is clear, or if it is okay with you, amra ayekta example e jai. Thik ache, to amra ei example ta mucchi, amra ayekta example e jacchi. Ekta example jekhane ami bollam je amader relation r, ei relation r ta এখানে আমার পাঁচটা অ্যাট্রিবিউট আছে, পাঁচটা অ্যাট্রিবিউটের নাম হচ্ছে এ, বি, সি, ডি অ্যান্ড ই, এই পাঁচটা অ্যাট্রিবিউট আমার কাছে আছে, এবং আমাকে কিছু ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে। কি কি সেই ফাংশনাল ডিপেন্ডেন্সি আমি লিখে ফেলি, এফ ডি ওয়ান, এখানে আমাকে বলা আছে এ টু বি সি, এফ ডি টু, এখানে আমাকে বলা আছে সি টু বি, এফ ডি থ্রি, এখানে আমাকে বলা আছে ডি টু ই, আর এফ ডি ফোর, এখানে আমাকে বলা আছে ই টু ডি। দিস ইজ গিভেন, দিস ইজ গিভেন, উই ক্যানট হেল্প ইট, দিস উইল বি গিভেন। ওকে, so now we will try to find out the closure of attributes of this relation. Closure মানে আমি সব কটা অ্যাট্রিবিউটেরই ক্লোজার বার করার চেষ্টা করব, এখান থেকে সব কটা অ্যাট্রিবিউট। ঠিক আছে, তো ফার্স্টে আমরা অ্যাট্রিবিউট এ এর ক্লোজার বার করার চেষ্টা করি, অ্যাট্রিবিউট এ এর, এটা আমার কাছে এই অফ দি ইনফরমেশন উইল বি গিভেন টু ইউ, এই অফ দি ইনফরমেশন উইল বি গিভেন টু ইউ। তাহলে এবার আমি অ্যাট্রিবিউট এ এর ক্লোজার বার করার চেষ্টা করছি এখান থেকে, অ্যাট্রিবিউট এ, অ্যাট্রিবিউট এর যখন আমি ক্লোজার বার করার চেষ্টা করছি, খুব সিম্পলি তুমি দেখো অ্যাট্রিবিউট এর মধ্যে ফার্স্ট কে হবে, অ্যাট্রিবিউট এ, এ থাকবে। ওকে, নেক্সট অ্যাট্রিবিউট এর যদি আমি রাইট হ্যান্ড সাইডে দেখি এই ফাংশনাল ডিপেন্ডেন্সি, তাহলে রাইট হ্যান্ড সাইডে কাদের পাচ্ছি আমি, শুধু বিটা পাবো, কেন সি কে পাবো না, বিকজ সি আমার বি সি দিয়ে পাবো, সি আমার ফার্স্ট, তাহলে আপাতত আমি শুধু বি কেই পাবো, আপাতত আমি সি কে কনসিডার করব না, কেননা আমি প্রথমে এখন এই মুহূর্তে রাইট হ্যান্ড সাইড কনসিডার করছি, তো তাহলে আমি আপাতত আমার যে ক্লোজার সেট তাতে তার মধ্যে আমি বি কে অ্যাড করব, তাহলে আমার হয়ে গেল আপাতত। এবার আমি দেখছি যে আমার এই ক্লোজার সেটে সি ও আছে, কিন্তু সি কে দেখতে গিয়ে আমি যেটা দেখছি যে সি কে দেখতে গিয়ে আমি দেখছি যে সি আবার লেফট হ্যান্ড সাইডে আছে এবং সে আবার বি কে ডিটারমাইন করছে, তার মানে এবার আমি এখানে অ্যাড করে নিতে পারি এর সঙ্গে বি এবং তার সঙ্গে সি। So this will be my final closure for attribute A. This will be my final closure for attribute A. Keno? Ami abar bolchi. Ami bar korchi closure on of attribute A. Attribute A closure ami jokhon bar korchi. Ami first e pachhi A ke. Tarpor ami dekhchi A theke bar kora jacche B R C. Jokhon ami right hand side explore korchi. Tokhon ami dekhchi A theke bar kora jacche B R C. Tale ami oi jonno B ebong B ke nilam ebong C ke nite giye dekhlam je C abar পরের একটা ফাংশনাল ডিপেন্ডেন্সিতে ডিটারমিনেন্ট হয়ে বসে আছে,
সেই জন্য আপাতত আমি বি কে নিলাম। নেক্সট স্টেজে আমি যখন সি এর কাছে গেলাম আমি দেখলাম সি আবার ডিটারমাইন করছে বি কে এবং বি অলরেডি আমার ক্লোজার সেটে ইনক্লুডেড, তাহলে আমি শুধুমাত্র সি কে নিলাম। এখানে যদি সি ডি কে ইনক্লুড করতো, সি যদি ডি কে ডিটারমাইন করতো, এর মধ্যে কিন্তু সি এবং ডি দুজনে আসতো। রিমেম্বার এখানে যদি ইনস্টেড অফ সি টু বি এর জায়গায় সি টু ডি হতো তাহলে এখানে কিন্তু এ বি সি ডি চলে আসতো। যেহেতু সি আবার বি কে ডিটারমাইন করছে আর বি যেহেতু অলরেডি আমার ক্লোজার সেটে ইনক্লুডেড, ওই জন্য আমার আর বি কে নেওয়ার দরকার নেই, শুধু সি কে আমি নিয়ে ছেড়ে দিচ্ছি। সো দ্যাট ইজ বেসিক্যালি দি ক্লোজার অন এ। ওকে, সিমিলারলি ইফ ইউ ওয়ান্ট টু ফাইন্ড আউট ক্লোজার অন বি, শুধু বি পাবো আর কিছু পাবো? হ্যাঁ, তাহলে বি থেকে আমরা যদি ক্লোজার বার করার চেষ্টা করি, দেখো বি কোথাওই লেফট হ্যান্ড সাইডে নেই, সুতরাং বি এর ক্লোজার হিসেবে শুধু আমরা বি কেই পাবো। এবার যদি আমি বার করার চেষ্টা করি সি, সি আর সি বি পাবো, তারপরে সি বি পাবো, প্রথমে সি পাবো তারপরে বি আর সি বি, সি বি সি বি